লঞ্চ করে। আর দাদারা বলছে আমরা একই মডেলের 8টা আর সিঙ্গেল লাইটের সিঙ্গেল লাইট আছে এখানে দেখতে পাচ্ছ, 6টা কালার আছে, তাই তো? ভেরিয়েন্টও তো পেয়ে যাবে প্রচুর, ভেরিয়েন্ট পেয়ে যাবে। আচ্ছা, স্টক তো তোমাদের নানা ধরনের মডেলও তো লঞ্চ হবে, রেগুলার স্টক আউট হয়ে যাচ্ছে, দেখুন এইভাবে বানাচ্ছে, এগুলো সবে চালু হয়েছে, এখন সব পুরো পশ্চিমবঙ্গ ডেলিভারি হবে। দাদা কোথায় কোথায় মাল যাচ্ছে তোমাদের? পশ্চিমবঙ্গের বাইরে, অল ওভার ইন্ডিয়া। অল ওভার ইন্ডিয়াতে মাল যাচ্ছে। যারা বাইরে থেকে দেখছেন তাদেরকেও আহ্বান, আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন 2 থেকে 2.5 লাখ টাকা নিয়ে আসলেই বিজনেস স্টার্ট। আরে হয় না, কি ভাবছেন? একটু কাছে আসবেন তো, আরে আমার দিকে না, কি ভালোবাসা, 2 থেকে 2.5 লাখ টাকা বিজনেস স্টার্ট বন্ধুরা। এই হচ্ছে কিন্তু সব রকম ফ্যাসিলিটি আমরা দেবো, ব্র্যান্ডিং থেকে শুরু করে সেলস কি করে বাড়াবেন, কি করবেন, সমস্ত কিছু। আচ্ছা দাদা একটা কথা বলি, অনেক ডিলার দাদারা হয়তো তোমার কাছে আমাকে কমেন্ট করে যে আমি আমার ব্র্যান্ডে বেচতে চাই, সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি? সেটাও আছে নিজের ব্র্যান্ডে যত খুশি মাল। আচ্ছা, তার জন্য কিন্তু এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবে? অবশ্যই পাবে। কিরকম কি ওয়ারেন্টি আছে? 1 বছর? আমাদের 1 বছর ওয়ারেন্টি। 1 বছর ওয়ারেন্টি। স্পেয়ার পার্টস থেকে দেখো একটুখানি, সব কিছু। আর একটা গোডাউন কিন্তু রেডি হচ্ছে, সেটা দেখিয়েছিলাম। স্পেয়ার পার্টস থেকে শুরু করে চ্যাচিস আছে, 36 কেজি চ্যাচিস, অ্যালয় মোটর, 1800 ওয়াটের মোটর, অ্যালয় মোটর তোমরা পাচ্ছ, ওয়াটারপ্রুফ, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। 2 থেকে 2.5 লাখ টাকা, তারও কমে ব্যবস্থা আছে, তার জন্য বসে কথা বলতে হবে, তাই তো? আচ্ছা, এই হচ্ছে আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাকিভা। এবার আপনারা চাইলে নিজেদের ব্র্যান্ডেও বেচতে পারো। এক একটা মডেলে 58টা করে কালার, আর এরকম ডুয়েল টোন কালার কোনো জায়গায় নেই, না কোনো জায়গায় নেই। 3D কালার আছে, 3D কালারগুলো দেখাও, এই যে 3D কালার আছে বন্ধুরা, 3D কালার। আমি বারবার করে বলছি বন্ধুরা, আমার কাছ থেকে ঘুম ভাঙলে কি করে পকেটের টাকা বাঁচাবো, ওই বলি না, হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। দাদার শোরুমের গাড়ি, দাদার কোম্পানির গাড়ি চলে যাক আপনার ঘরে, গ্রুপ ঘরে ঘরে, আর দাদার কোম্পানির গাড়ি চলে যাক সবার ঘরে ঘরে। আমি চুটকি বাজাই যেখানে, দাম কম হয় সেখানেই, নাকি? তো দাম কম, ভালো মানের কোয়ালিটি গাড়ি নিতে গেলে আসতে হবে ডানকুনির বুকে একটাই জায়গা, একে গ্রুপ অ্যান্ড কোম্পানি। এদিকে আসো, দেখুন বন্ধুরা, এই যে ফাইবারগুলো আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু ফাটে না, এত সুন্দর সুন্দর ফাইবার কোয়ালিটি। এটা কিন্তু ভেতরে থাকে নরম কোয়ালিটি, এগুলো কেউ দেখায় না। এখানে দেখো সব ডিলারদের কাছে যাচ্ছে। দামটা দেখুন বন্ধুরা, আমরা বলতে পারছি না, খালি একটা ইন্ডিকেট করলাম। সব থেকে কম কস্ট কাটিংয়ের আমাদের কিছু নেই, আমরা যা দেবো একদম A1 কোয়ালিটি দেবো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, বাট প্রাইস হবে সবার থেকে কম, তাই তো? এই কালারগুলো দেখাও, এগুলো রেডি হয়ে দাদা কোথায় যাবে? পশ্চিমবঙ্গের সব প্রান্তে ছড়িয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া যাবে। আচ্ছা দাদা, অনেক সময় এখন দেখছি যেমন ধরো স্পেয়ার পার্টস নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, স্পেয়ার পার্টস পাচ্ছে না, অ্যাভেলেবেল